অনেক জায়গাতেই Gen 3 সাপোর্টেড মাদারবোর্ডের সাথে Gen 4 NVMe দিয়ে দেয়। এই ক্ষেত্রে আপনি Gen 4 এর স্পিড পাবেন না, কিন্তু আপনার টাকাটা নষ্ট হবে। ARGB কেসিং নিয়েছেন, কিন্তু আপনার কেসিং এ ARGB কন্ট্রোলার নেই এবং মাদারবোর্ডে ARGB হেডার নেই। এতে করে আপনি আপনার ইচ্ছামতো লাইট চেঞ্জ করতে পারবেন না। 3200 অথবা 3600 বাস স্পিডের RAM নিয়েছেন, কিন্তু আপনার মাদারবোর্ড 2666 এর বেশি সাপোর্ট করে না। সেক্ষেত্রে আপনি বেশি টাকা দিয়ে RAM কিনবেন, কিন্তু আপনি সেই স্পিডটা পাবেন না। আপনাকে পাওয়ার সাপ্লাই ভালো কোয়ালিটি নিতে হবে, মিনিমাম 18+ ব্রোঞ্জ, এবং আপনার গ্রাফিক্স কার্ডের যে মিনিমাম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আপনাকে ওয়াট সিলেক্ট করতে হবে। তো অনেকে কি করে এক স্লটে 16GB RAM নিয়ে নেয়। এর চেয়ে বেটার অপশন হচ্ছে 8GB করে 2 স্লটে 16GB RAM নেওয়া। এতে CPU ডাবল ডাটা হ্যান্ডেল করতে পারে।